সো বন্ধুরা, আজকে আমি আনবক্সিং করব বয়া M1 মাইক্রোফোন এবং দিব এর ফুল রিভিউ। আপনি যদি একজন খুদে ইউটিউবার বা একজন সাংবাদিক হতে চান, বা আপনি যদি ফোন দিয়ে বা ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করতে চান, তাহলে আপনার জন্য এটা খুবই জরুরি, যেটা আপনার ভয়েস কনসিলারেশন খুব বাড়িয়ে দিবে এবং আউটসাইড নয়েজগুলো খুব কমিয়ে দেবে। আপনার ভয়েসটাকে অনেক ভালো করে এটা ক্যাপাবেল করবে এবং এটা ক্যাপাবেল করতে সক্ষম। যদি আপনার ভয়েসটাকে যে মাইক্রোফোনটা ক্যাপাবেল করবে ভালো করে, সেটাই হচ্ছে বেস্ট মাইক্রোফোন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আনবক্সিং। এটাই হচ্ছে বয়া মাইক্রোফোন, বয়া M1 মডেল, বয়া M1। ওকে, শুরু করা যাক। দেখা যাচ্ছে খুব সুন্দর একটা কভার তারা দিয়েছে, এর সাথে আর কি কি দিয়েছে দেখা যাক। এর ইনস্টলেশন এবং ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে কিভাবে আপনি ইনস্টল করবেন সেটার পদ্ধতি, এখানে সবগুলো লেখা আছে। তো শুরু করা যাক মূল কাজ। একটা ব্যাগও দেওয়া হয়েছে সাথে। এটা হচ্ছে যে এক্সট্রা পিন, যে পিনটা আপনি ইউজ করতে পারবেন, সেটা এক্সট্রা পিন আপনি লাগিয়েও নিতে পারবেন। তো এটা হচ্ছে এক্সট্রা পিনটা আপনি ইউজ করতে পারবেন যে কোনোভাবে। ওকে, এটা এখানে রাখা যাক। এটা হচ্ছে যে তুলি, যেটা ওই মাইক্রোফোনের মাথায় লাগানো হবে। এটা হচ্ছে যে ব্যাটারি, যেটা এটার ভিতরে লাগাতে হবে, এটার ভিতরে। ওকে, ব্যাটারি। অ্যান্ড এটা হচ্ছে যে ক্লিপ, যেটা আপনি আপনার শার্টের বোতাম বা টি শার্টের কলারের সাথে বা শার্টের কলারের সাথে লাগাতে পারবেন। এটা এইভাবে দেখা যাক এখন কিভাবে সেট করা যায়। সেট করতে হবে এটা, আপনি মূলত এই তুলিটা এই মাইক্রোফোনের মাথায় এটা পুড়ে দিতে হবে, মানে এটা এখানে কভার করে দিতে হবে, যাতে আপনার সাউন্ডটা বা কোনো ডাস্ট এটার ভিতরে ঢুকে যেতে না পারে। তো এটা ফার্স্ট এইখানে মুড়িয়ে লাগাতে হবে এইভাবে। ওকে, এইভাবে। ওকে, লাগানো, হ্যাঁ লেগে গেছে। ওকে, দেখতে পারতেছেন যে এটা লেগে গেছে। আর এই ক্লিপটা এইখানে, এই যে এইখানে লেগেছে। আর এটা আপনি আপনার শার্টের কলার বা টি শার্টের কলারের সাথে লাগাতে পারবেন, যেটা ধরে রাখবে অনেক শক্তভাবে। ঠিক আছে, এটার ওয়্যারটা অনেক ভালো দিয়েছে, মোটামুটি অনেক ভালো মানের ওয়্যার দিয়েছে। এবং এটার ভিতরে আসলে ব্যাটারি লাগানো থাকবে। এটা একটা সুইচ দেওয়া হয়েছে, একটা আপনি আপনার ক্যামেরাতে ইউজ করতে পারবেন এবং অন্যটা আপনি আপনার ফোন মাইক্রোফোন, মানে আপনার ফোন ক্যামেরার সাথে ইউজ করতে পারবেন, অন্যটা আপনার ডিএসএলআরের সাথে ইউজ করতে পারবেন। তো ডিএসএলআর ইউজের আসলে এই সুইচটা, এটা আসলে ক্যামেরা এবং এটা আসলে ফোন। এটা ক্যামেরার জন্য, যখন আপনি ক্যামেরা ইউজ করবেন তো এটা সুইচটা ক্যামেরার দিকে দিবেন, আর যদি আপনি এটা ফোনের দিকে দিবেন। এই যে ফোনের দিকে, এখন আপনার ফোনের দিকে এবং ক্যামেরার দিকে। ওকে, আর এটা এইভাবে
খুলতে হবে। এখানে আসলে পেজ সিস্টেম করা হয়েছে, যেখানে দেখতে পারতেছেন এই যে এইখানে ব্যাটারিটা এই ব্যাটারিটা এই যে এইখানে লাগাতে হবে। এটা আসলে পেজ সিস্টেম, তো এটা পেজ দিয়ে এখানে লাগাইতে হবে। আমি ব্যাটারিটা লাগাই, দেখি ব্যাটারিটা ওকে। ব্যাটারিটা দেখতে পাচ্ছেন যে ব্যাটারিটা লেগে গেছে। এটা হচ্ছে যে প্লাস এবং এটা হচ্ছে যে মাইনাস। তো এবার এটা আমি মুড়িয়ে লাগিয়ে দিব। এটা লেগে গেছে। তো এখন দেখা যাক এটার সাউন্ড কোয়ালিটি। আর এটাকে আপনি অন্যভাবেও, যেখানে আপনার চেঞ্জ হচ্ছে না, অন্যভাবে এটা আপনি চেঞ্জ করতে পারবেন। তো এটা সেখানে স্টকে আপনার অনেক দূর পর্যন্ত তার দেওয়া আছে, যেটা আপনি অনেক দূর পর্যন্ত নিয়ে এটাকে ব্যবহার করতে পারবেন আপনার সুবিধা অনুযায়ী। আপনি আপনার তারকে ইনক্রিজ করতে পারবেন, আবার এটাকে রেখে দিতে পারবেন। এটা খুব প্রয়োজনীয়। চলুন দেখে নেওয়া যাক এর ভয়েস ক্লিয়ারিটি কেমন হবে। তো বন্ধুরা, এগুলা সব মিলিয়ে ছিল Boya M1 3.5 mm এর ফুল রিভিউ। তো চলুন দেখে নেওয়া যাক এর সাউন্ড কোয়ালিটি কেমন হবে। এটাকে আমি বড় করে নিব, যাতে কিছু দূর পর্যন্ত নেওয়া যায়। এটাকে আমি বড় করে নিব, আর এতটুকু আমার হাতের ভিতরে আছে। তো এটাকে আমি এবার ক্লিপিং করে নিব, যাতে খুলে না যায়। এই যে এবার ক্লিপিং অলরেডি হয়ে গেছে। ক্লিপিং আসলে এটা খুদে ইউটিউবারদের জন্য, যারা বিগিনার, তাদের জন্য এই মাইক্রোফোনটা বেস্ট হবে। তো এখন এটা আমি ক্যামেরাতে লাগিয়ে দিব। এই যে ফোনটা ক্যামেরাতে লাগিয়ে দিব এটা। সো লেট চেক ইটস সাউন্ড কোয়ালিটি, যে এটা কেমন হবে। সাউন্ড কোয়ালিটিটা এটা আমি স্মার্টফোনে দিয়ে রাখতেছি। ওকে, Boya M1 মাইক্রোফোন থেকে আপনি যদি বেটার সাউন্ড কোয়ালিটি পেতে চান, তাহলে আপনাকে নির্দিষ্ট দূরত্ব মেনটেন করতে হবে। মানে দূরত্বটা হচ্ছে আপনার ফেস থেকে এটার দূরত্ব, মাইক্রোফোনটার দূরত্ব আপনি কতটুকু রেখেছেন সেটার উপর ডিপেন্ড করবে আপনার সাউন্ড কোয়ালিটি। তো এটাকে আপনি যদি শার্টের কলারের সাথে ফিক্সড করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার দূরত্বটা মাঝামাঝি অবস্থায় থাকবে, মানে একদম কম না আবার একদম বেশিও না। তো সেই ক্ষেত্রে আপনি সাউন্ড কোয়ালিটিটা বেটার পাবেন। আবার যদি আপনি মুখ থেকে বোতামের এই দিকে রাখেন, এই যে এইখানে, তাহলে কিন্তু আপনি সাউন্ড কোয়ালিটিটা একটু কম পাবেন, কারণ দূরত্বটা বেশি হয়ে যাবে তখন। তো বেটার সাউন্ড কোয়ালিটি পাওয়ার জন্য এর দূরত্বটা মেন ডিপেন্ড করে এর উপরে। তো আপনি এই যে এইখানে এই শার্টের কলারের সাথে আপনি এটা ফিক্সড করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি বেটার সাউন্ড কোয়ালিটিটা পাবেন।